বাসায় সস অথবা সস দিয়ে খেতে পারেন। এই পিৎজা অনেক সুস্বাদু, মুখে দেওয়ার সাথে গলে যাচ্ছে। যা বলে বোঝার মতো না। যত আপনারা রান্না করে খাবেন যখন মাছ মাছের সুস্বাদু পিঠা। আর যখন শেপটাও অসাধারণ হয়েছে। এরকম করে আমাদের পাশে থাকবেন, আমরা নিত্য নতুন রান্না নিয়ে আপনাদের মাঝে হাজির হব। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন কীরকম রান্না আপনারা দেখতে চান, এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের অনুপ্রেরণা দেখাবেন যেন আমরা আরও নতুন নতুন ভিডিও আনতে পারি। আমাদের একটা সাবস্ক্রাইব অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আপনাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।